নুহের নৌকায় আমাকে শেষ দেখা গেল। রনি আহমেদ। তাকিয়ে দেখো এবং চুম্বন করো। তোমাদের এই জীবন একটা খাঁচা, যার পাখি নিয়ে চলে বাক বিতণ্ডা। আমাকে মাফ করো, কারণ আমি তো মেঘের অনুসারী, আলোতেই আমার বাস। পৃথিবীর গলিগুলো বন্ধ, আর জীবনের ডাক একটা দূরের চিঠি। তোমাকে দিলাম গোলাপ, যার পাপড়িতে লেখা তার নাম। নিজেকে শুদ্ধ করো, দুনিয়ার ধুলা ধুয়ে ফেলো জমজমের গোসলে। আমার কপালে আলোর চাঁদ, তাকিয়ে দেখো এবং চুম্বন করো, যেন তুমি নবজন্ম চাও। প্রতিটি গ্রহের ভিতরে আর বাইরে ভালোবাসার সবকিছুই একটা মায়া। একটা দূরের পাখি এসে বসে আর চলে যায়, রেখে যায় গোলাপ গন্ধি ছায়া। তবুও একবার তাকাও আকাশের দিকে, অনন্তকাল তাকিয়ে থাকো, সব পাবে আমাকেও। লাল গোলাপ তোমাদের ডাকছে, মানুষের মুখগুলো জ্বলছে। আলোর মাছ এসে থামে, আমাকে বলবে কিছু। যখন পূর্ণিমা একটি গ্রামের নাম, তিনটি দিক আর তিনটি তারা একে অপরের গান কথা বলে। অনন্ত আঁধার ছিল, আর ছিল স্বপ্নের থেকে স্বপ্নকে চিনতে পারা এক জটিল খেলা। গৃহপালিত নগরগুলো মুক্ত হলো, ঠিক যেন সময়ের বারান্দা খেলছে কিছু শিশু। তোমাদের চোখগুলো উড়ন্ত সব সারস, পাখা দিয়ে ঢেকে দিল জিব্রাইল যতগুলো দিন ছিল বাকি। আমার কবরে বিশাল এক লাল গোলাপ তোমাদের ডাকছে, এখনো বাসায় ঘুমাবে। সেজদার গাছগুলো বাতাসে দুলছে, ভালো থেকো, যত্ন নিও। নীরবতায় চাবি, এখানেই তোমার কণ্ঠগুলো লেগে আছে দেয়াল আর টেবিলের নীল সাগরে। ভেসে আসা কথোপকথনের মিনার, বাতাসে কাঁপা আর জলের গভীরে। হৃদয়ের দরজা খুলে যায়, যেন কারো সাথে হয়নি দেখা। শুধু মহাবিশ্ব একটা মোমের আলোয় আলোকিত। বোরাকের ডানায় ঢেকে যাওয়া দিনগুলো মনে করো। সেবার বৃষ্টি হলো টানা 3 দিন। আলোর গাড়িগুলো থামলো বাসায়। আমি তো এভাবে বলতে চাই, অশ্রুদানা কত বছর ধরে অপেক্ষায় ছিল, আজ খুঁজে পেল প্রকৃত চোখ। তারাদের ভালোবাসায় মরে যাওয়া মানুষগুলো উঠে আসে, আঙ্গুর আর গোলাপে ঢাকা বইয়ের পাতাগুলো থেকে। আমার কথাগুলো একটা সড়ক, হেঁটে যাও। কষ্টের দিনগুলো মরিয়মের জন্য মলিন হলো। শিশুদের গান শোনো আর ভাবো, তোমাদের জন্য আমি এসেছিলাম। যেভাবে ক্লান্ত আকাশ নেমে আসে জিব্রাইলের ডানায় ভর করে, আয়নায় দেখো আমি তাকিয়ে। ভালো থেকো, নীরব থেকো। নীরবতায় চাবি, নীরবতায় সোলাইমানের আংটি জ্বলছে তোমাদের আঙুলগুলোয়। অনেক আত্মারা অপেক্ষায়, একটি গোলাপের বাগান আর আমার মুখ। কতদিন দেখি না নিজেকে, আর অপর যা তাও তো আমারই মুখ। ভালোবাসা ছিল সাঁকো, আমি দাঁড়িয়ে থাকতাম সাদা পোশাকে। অনন্ত জীবন আর বিশাল দিঘি, কেউ সেখানে একই থাকে। মানুষের গণিতের খাতা শূন্যই থাকে,
যদি না সেখানে রাসূলের আলো এসে তোমাদের ডাক দেয়। ভেবে নাও, এই জীবন একটি প্রদীপ, নিজেকে পোড়াই আর মত্ত হই। যেখানে আকাশগুলো মিলিত হলো, ফেরেশতারা বলল, সামনেই একটা গাছ, সোজা উপরে আকাশ গঙ্গা ভেদ করে। শেষ চিঠি ছিল গোলাপ দিয়ে লেখা, তোমরা বোঝনি। এই রুহানি পরিবার কি এক অনন্য বসত বাড়ি। লেগে থাকা রোদগুলো ফেলো না মুছে। আমি তোমরা হয়ে যাওয়া একটি নৌকা, সবাইকে নিয়ে ভাসছি। চোখ যত দূর ভেসে যায়, আমাকে যেতে হবে। ভালোবাসা রেখে দিও জলের গভীরে। আমার হৃদয় ডুব দিয়ে দেখো, ভেনিসে ফেলে আসা এক ফোঁটা জল সাগর হলো। অনেক আত্মারা অপেক্ষায়, ঘুমিয়ে যাও। আমি তো একটি দরজা, বন্ধ করো না। মন ছিল আয়নায়। আমি জানি না তুমি কে, কারণ তুমি জানো না তুমি কে। আর আমিও তো ঠিক এমনই, জানি না কেন শব্দগুলো এলো আর ভাষা। আদি যুগে সবই তো নীরব ছিল, শোনা যেত শুধু তার রহমতের গান। আমাদের সীমাহীন রুহে এসে থামা আলোর গ্রামগুলো জানত কিছু রহস্য। আমি ভুলে গেছি। এখন যা দেখো সবই তো বাগানের মাঝে বাগান, ফুলের মাঝে ফুল, নয়নের মাঝে নয়ন। বন্ধ সমুদ্রগুলো খুলবে এক এক করে, আর বুঝবো আমি কে আর কে তুমি। আর কারা এসেছিল চলে যাবার জন্য, শুধু বলতে সেজদা দাও নিঃশ্বাসের সাথে সাথে। আগুন জানে কাকে পোড়াতে হয়, আর পানি জানে কার চোখ যোগ্য। ভেবে দেখো, আমি চলে যাবার আগে কিছু টেলিফোন বেজেছিল কারো কারো মনের ভিতর। কারো মন ছিল আয়নায়, আর ভালোবাসার জন্য দরকার মহাকাশের কিছু ঘোড়া, ঝিঁঝি পোকাদের হারিয়ে যাওয়া উপগ্রহগুলো। ভালো থেকো, খুঁজে নিও নিজেকে, আর অন্যদের দূরে যেতে বলো। লালচে মেঘের স্মৃতি। এই জীবন একটা বন, এই বন এক মুখ, এই মুখ এক নদী, এই নদী জাহাজ। এই জাহাজ তোমার হাতের পাশে পড়ে থাকা রোদ চশমায় বিম্বিত কিছু শব্দ, কিছু গান। সিগর রসের গাংচিলের উড়ে যাওয়ার ঘুরন্ত স্থিরতায় তন্দ্রার এক ফোঁটা উপত্যকা। আমার জন্ম হলো তোমাদের কথা শেষেই, যেখানে অবসরের দাগগুলো মিশে থাকে। অনন্ত রুহের ছায়া চোখ মুজে শুধু খুলবে বলে। আমার তো গোলাপের ভাষা কিছু জানি, আমরা তো গোলাপের ভাষা কিছু জানি, আর বাকিটা ভুলে থাকা। দুনিয়ার মায়ায় নষ্ট হয় কিছু পাপড়ি, অন্যরা উড়ে যায় লালচে মেঘের স্মৃতিতে। এখন সন্ধ্যা, গভীর সকাল, অথবা সবচেয়ে মধ্য দুপুর। একটি মুখের চোখ, মুখ, কান, যেন শেষ চুম্বনের দৃশ্য ছিল আলো আর আঁধারের। আঁধার ভীত হল, আলোময় হল জগতের সৃষ্টি সকল। আমাকে ভালোবাসার আগে আমি তোমাদের কথা ভেবেছিলাম। নবীজির জিকিরে বছর আর শতাব্দীগুলো থাকুক, দেহের পাখিগুলোকে উঠতে দিও,
ভালো থাকো, নিবিড় হও। আমি তো আমিত্বের ভান। তারাদের অশ্রু দিয়ে লেখা চিঠি তোমাদের দিলাম। যারা হারালো তারাই বেঁচে থাকলো। আহা, কষ্টের পাতাগুলো নড়ছে তোমাদের অবুঝ নিঃশ্বাসে। ভাবো আর দেখো, পাথরে কিছু জ্বলন্ত চারা গজালো। চাঁদের আলোয় আল্লাহর ইশারা ছিল, ছিল সমুদ্রের ডাক। হাজার ঢেউ এসে ছেয়েছিল তোমাদের। ইব্রাহিম নবীর দোয়ায় ইবলিশ জ্বলে গেল আত্মদহনে। পাখিদের ডানাগুলো ভালোবাসে বাতাসের সন্তানদের। ফেরেশতারা ডেইলি আলো ফেলে খুঁজে যায়। ফেরেশতারা ডেইলি আলো ফেলে খুঁজে যায় অধীর কোনো ভোরের দরজা। আমি তো শুধু এক আমিত্বের ভান, কিছুই নই, শুধু ভালোবাসার। চার শহরে তিনি তাকালেই গ্রহ নক্ষত্র সেজদা দিল। অণু পরমাণু কাঁদল অসীম এক গোপন ডাক পেয়ে। শুধু তাকিয়ে দেখো তুমি, যারা চলে গেল তারাও তোমাদের সঙ্গী হলো। রাজপথে নূহের নৌকা। কি বিশাল আঁধারের ভিতর তারাদের আলোক সজ্জা। কালের সঙ্গীত শুনছ তুমি, জানো না এই দূরবর্তী রেডিও থেকে আসা একটি সংবাদ নিঃশব্দে তাকায় তোমার দিকে। রাজহাঁসদের বাড়িগুলো সাদা চাদরে ঢেকে গেল। আমি তো জানতাম ফিরবে যেমন একটা কবর তেমনই গর্ভাশয়। সৃষ্টির দিনগুলো কত সুন্দর, হাজার নদীর এক ফোঁটা জল। কিন্তু নূহের আলোয় উড়ে গেল অনেকেরই সংশয়। আমরা ভেবেছিলাম নৌকায় কেউ উঠবে না। রাজপথে নূহের নৌকা, তোমরা উঠে পড়ো। মৃত্যু ওদের ফেরেশতা বানালো, ঝাঁকে ঝাঁকে নামলো রাস্তায়। সাদা আলোগুলো জ্বলছে ক্রোধে, ইবলিশের হাসি মলিন হবে। যা লেখা আছে কে খণ্ডাবে? মহাগগন থেকে আসা কিছু কবুতর পৃথিবী ঘুরে যায়। এই অশ্রুধারা তোমার, আমার, আর যারা দাঁড়ানো দূরে তাদের। ভালো থেকো, কোথাও থেকো না। পৃথিবী শেষ হয়ে যাবার পর তোমার সাথে কথা হলো। কথাগুলো নীল কিছু গাছ দুলছে সময়ের কোনো এক অসীম নিঃশ্বাসে। কিছু মানুষ ভেসে আসে আমার এই নীল তরী, তাদের মায়াময় মোমের আলো। কখন যে ভাবনা আসে আর চলে যায়, তার পদচিহ্ন কেউ খোঁজ। তার পদচিহ্ন কেন খোঁজো তোমরা? মনকে চলে যেতে দাও। মন তো এক কাঠের বাড়ি, যা জ্বলছে আগুনে বহু যুগ ধরে। শুধু শুধু কিছু স্মৃতি বুঝলো তুমি বেঁচেছিলে। ঘাসের সহজ ছায়ায় মৌমাছিরা ঘুমায় যেমন করে, ঘিরে ধরে ফেরেশতাদের গান। তুমি শুনতে পাও তার কণ্ঠের ভিতর। ভালো থেকো, কোথাও থেকো না। একটি গোলাপ এখনো বেঁচে আছে। ভাবো, শুধু ভাবো, বাতাস যেভাবে ভাবে। ভাবো, শব্দগুলো কোথায় চলে যায়। ইতিহাসের বাগানে ফুটে থাকা একটা গোলাপ এখনো বেঁচে আছে। তোমার আলোয় আমাকে রেখে এসো নবীজির পায়ের কাছে। তোমাদের এই জগৎ কবে শূন্য হলো তোমরা বোঝনি। যখন সমুদ্রগুলো জেগে ওঠে নীরব তিমির মতো, আমার কবিতা ফুটে ওঠে চাঁদের আলোয় তার শরীরে ঘুম ঝরানো নদীগুলোর সাথে।
ঘুম জড়ানো নদীগুলোর সাথে। একটি নীল পাখি উঠতে জানত। আল্লাহর সৃষ্টি দেখি আর ভাবি, এই জগৎ কতদিন দেখিনি আমি। স্মৃতির কিছু বই থাকে, পড়েছ তুমি? যেন বিশ্বাসের সাথে নিঃশ্বাসের ট্রেনগুলো কোন রেলপথ দিয়ে যায়। একটি বালকের চোখ তাকানো থাকে, গুনছে সে একটি একটি দরজা অজানার দেয়ালে লাগানো। আমাকে ভালোবাসো না? একটু বেশে দেখো, লতা গুল্মের মতো একটা স্টেশন, পানির অনেক গভীরে, মাছের অপেক্ষায়, মাছের অপেক্ষায়। পর্বতে কয়লা ট্রেনের ধ্বনি শুনবে কে? ট্রেন যেন প্রতিযোগিতা। আমি তোমাদের বলেছিলাম, একটি নীল পাখি উড়তে জানত, 1 শতাব্দী থেকে আর এক। তার পালক নিয়ে আমি চলে গেলাম বেহেশতের এই সরোবরে, তোমার আর আমার প্রতীক্ষায়। আমি থেকে যেন আমিত্বের শেষ কণাটা উড়ে গেল আল্লাহর পরম ভালোবাসায়। আল্লাহর মাস চৈত্র। আল্লাহর মাস চৈত্র। এই মাসে ওরা পাগল হয় কেউ কেউ। মানুষ পাগল হয়ে থাকে আল্লাহর অনেক কাছে, যেন কোনো শিশু আর নবজাতক অন্য একটি গ্রহে। পিঙ্গল বাতাসে উড়ে মানুষের চুল, ধুলায় ভরে গেল একটি চিঠি। আর তোমাদের যুদ্ধগুলো কত বিমর্ষ হলো, আর কি আজব তাও তোমরা আঘাত পাও। তুলার বাড়ি খেলে নীরব হয়ে ভাবো, এত দূর থেকে এলাম শুধু একটা গোলাপ খুঁজে, শুধু একটা নদীকে চিনে। আল্লাহর মাসে দেখা হবে আবার, নামাজ পড়ো আজীবন। আল্লাহর মহিমা। তোমরা সুখে থাকো, এই বিপুল শস্য খেতে তোমরা সুখে থাকো। এমন সকালগুলো ডাক টিকিটের মতো, খামগুলোর উপর লাগানো, যেন অবসরের মালা গাঁথা একটি দিন। ভিতরে কিছু বেদনার ডানা। তিনি দিলেন একটি শ্যাওলা সবুজ পাথর। গিলে ফেলতেই দেখি আমি ছড়িয়ে যাই মহাবিশ্বের কোথায়। গিলে ফেলতেই দেখি আমি ছড়িয়ে যাই মহাবিশ্বের কোনায় আর কণায়। ভেবে দেখলাম, এই দুনিয়া আমার নয়। তোমরা নিজেদের নিয়ে উতলা হও আর মরীচিকা খোঁজো, কিন্তু আল্লাহর অবিরাম রহমত থাকুক যাই করো। তিনি তো এক মায়ার অশেষ, তার কথা আর কি বলা। শুধু বুঝে যায় চোখ অশ্রুতে, আল্লাহর কি মহিমা। মৃত্যুর আগে আসলো মৃত্যু, অথচ কি মধুর এই বেঁচে থাকার মৃত্যু। তিনি তো সেখানেই থাকেন যেখানে আমার মৃত্যু হয়। রুহের শহর। রুহের শহর কত না নিঃশব্দের। আমাকে বলেছিলেন, একটি নদীর পাশে কেউ এসে দাঁড়াবে, আর সময়গুলো ঘুরতে থাকবে চক্রমান দরবেশের সাথে। মহাবিশ্ব এক হবে। আল্লাহর মহিমায় উঠল জিকির। আলো আর বাতাসের সে কি উচ্ছ্বাস, সে কি অপরিসীম আনন্দ। যদি তোমরা একটু বুঝতে। যেন হিমালয় এসে দাঁড়ালো দরজায়। এই সকালটা মনে রেখো, আতরের গন্ধে হারানো কিছু দিনলিপি আর বিষণ্ণতার ইতিহাস থেকে উঠে আসা নর নারী। আবার কোনো একদিন জলযোগের টেবিলে পড়ে থাকবে একটি চিরকুট। মহানবীর আলোয় অন্ধ হয়ে যাওয়া মানুষ আমি, দেখি সকল সৃষ্টির চেয়ে বেশি। অথচ আমি বলেই কেউ নেই, কেউ ছিল না।
যা ছিল তোমাদের আমিত্বের একটি অভিলাষ, তোমাদের তুমিত্বের একটি আমিত্বের চাহিদা, আর স্বপ্নে পাওয়া কিছু রুবি জ্বলছে আকাশের তারায়, যা আল্লাহর প্রতীক্ষায় নীল হয়েছে। আর তিনি এলেন হঠাৎ, আর ছোট্ট একটি বাক্স, তাতে ভরা সবুজ কিছু রুবি দিলেন আমায়। আমার আমির গান শিশুরা নিয়ে গেছে গ্রহান্তরের কোনো দোকানে। সাঁই বাবার এই উপহারে দিনটি হলো শুরু। নামাজ পড়ো, দীর্ঘ সেজদায়। কিছু নাট্যশিল্পী, আমায় তুমি নিয়ে যাও সাগরের তীরে একটি পাথরের কাছে, যাকে দিয়েছিলাম কথা বহু যুগ আগে প্রাণ দিব বলে। জানি না আমি কে, তুমি কে, কেই বা তারা। এই জগতের সকল কিছুই মায়ার মালা পরে ঘুরে বেড়ানো কিছু সন্ন্যাস আর চক্রমান মহাবিশ্ব। তাদের মাথার উপরে ঠিক যেন এক প্রাচীন মশাল, কবে নিভবে আর তাদের মাথার উপরে ঠিক যেন এক প্রাচীন মশাল, কবে নিভবে আর কবে জ্বলবে কেউ জানে না। শুধু জানে আমরা ছিলাম আমাদের অভিনয় করে বেঁচে থাকা কিছু নাট্যশিল্পী। সকল ভেদের মাঝে অভেদ থাকে, এই তো সত্য। তোমার সাথে আমার হবে দেখা মিলন মেলায় নির্জনতম কোণায়। ভালো থাকা নিয়ে কিছু সংলাপ হয়েছিল পৃথিবীতে, আর কিছু নাই। বিদায়। সময় একটি গানের শেষাংশ। আকাশে বেধা পেরেক আর যেখান থেকে নেমে আসা বৃষ্টিধারা ভিজিয়ে দিল অন্তরের রূপ। গোলাপের পাপড়ির কথা আমরা শুনেছি, সিঁড়ির মতো সেগুলো কেন্দ্রে যায় চতুর্দিক থেকে। ভালোবাসার জন্য একটি নদী বিভক্ত হল, জিব্রাইলের কণ্ঠে ছিল রাজ্যের মায়া। মরিয়ম আলোকবর্তী হলেন, বিশ্ব চরাচর ভেঙে আনন্দের গান আমি শুনতে পেলাম আমাদের ভিতর। সময় একটি গানের শেষাংশ, শেষ কলি। বাকিটা আল্লাহ লুকিয়ে রাখেন তোমাদের মায়ার কারণে। আমাকে হত্যার জন্য যারা এসেছিল, তারা শূন্যের ভিতর আঁকড়ে থাকা কিছু শব্দের পুনরাবিষ্কার। বৃষ্টিতে ভিজে গেল মুখ, ভাবলাম তোমার চোখেই আছে কিছু। জীবনের শেষ দিনগুলো ছিল আলোকময় গিরিখাত। উটের কাফেলা থেকে পড়ে যাওয়া খেজুর নিয়ে গেল দূর চিলের দল। মরুভূমির বরফ তোমার শরীরে, আর আমি হাঁটছি নিজেকে রেখে দিয়ে দূরে। ভালো থাকো, সময় নিও। শেষ। আমি তো সাগর ছিলাম, আমি তো চিনতাম শুধু হিমালয়। আর বুনো বকগুলো উড়ে যেত কত না মেঘের খবর নিয়ে। মানুষের গলায় ঝুলে থাকা গোপন সব মালা, বরফের নৌকায় ভেসে কিছু আত্মা সেই মালাগুলো বিক্রি করে। সন্ধ্যায় ঘুরে ফেরে তিনটা পাখি, যেন তাদের নামে তৈরি হলো অসম্ভব এক জ্যামিতিক আকার। জটিল আর সরল সেগুলোর অর্থ জানে শুধু তারাই। নবীজির নামে জমা দিল জীবন যারা। গভীর অনুভব থেকে উঠে দাঁড়ানো অবসর খেলা করে, খেলে যায়। রাস্তার মৃদু শব্দ, পাখিদের ঠোঁট, বৃষ্টির স্বর্ণমুদ্রা। আর অনেক দূরের একটা দিন এসে থামল তোমার চিবুকে সুবর্ণ পরিখার মতো। অষ্টাদশী চাঁদ ও নবীদের কণ্ঠস্বর। সমুদ্রের রূপ দেখে মুগ্ধ হল আমরা। আকাশের তারারা যেন নুড়ি পাথর, যা কিছু গড়ায় বালু বেলায় সময়ের দানা হয়ে শুয়ে থাকে
আর বলে আশ্চর্য সব বাক্যগুলো, যা শুনতে শুনতে বড় হই। বালির ধারের নারিকেল গাছগুলো, তোমরা আমাকে মনে রেখো। আমি প্রতিটি ঢেউ গুনে দিতে পারি, যা আসে আর চলে যায়। স্বপনের হাত পাখা ভিজিয়ে আবারও উঠো জেগে, জেগে থাকার মধ্য থেকে আর জেগে থাকার মধ্যেই শুধু জাগা যায়। মনে রেখো, আমি তোমার বন্ধু। আলোর শিরীষ গাছগুলো দুলল অষ্টাদশী চাঁদের মতো। আমি কিন্তু শুধুই একটা পোস্ট অফিস, মধ্যরাতে শুনশান। কেউ চিঠি দেবে বলে আছে জেগে, নবীদের কণ্ঠস্বরের মতো চিরটা কাল। ভেবে নাও গোপন সূত্রগুলো। আমরা শতবর্ষী হওয়ার কাছে ফিরে যাই আর প্রশ্ন রাখি, এমন কি কোনো রাস্তা আছে যার শেষ তুমি আমি জানি? এমন কোনো মণিহার যা জলে আতর দেয়ালে টানিয়ে রাখা ছবিগুলোর অন্তরে? সেজদা দাও আর ভেবে নাও গোপন সূত্রগুলো। কিভাবে এলোমেলোতে ব্যস্ত ইবলিশ নিজের অভিশাপ ছড়ালো যেখানে যেমন পারে। আল্লাহর সৃষ্টিতে আগ্নেয়গিরি অণু পরমাণুতে বিস্ফোরিত হয়। অনন্ত তার যাত্রা, আর কখনো কোনো অবেলায় নিজেকে বলে, অনেক তো হলো, ফিরব কি তার কাছে, যার মহিমায় অন্ধকার পালায় আর দরজাগুলো খুলে আসে ঈসা নবী। শুধু মনে রেখো, তোমাদের ভালোবেসে আমি আবার আসলাম। জীবনের গানগুলো আস্তে বাজাও। আল্লাহর দুনিয়ায় একবার বুঝো চোখ, দেখো মহানবীর আদরে তোমরা বেঁচে আছো। তাকে সালাম দাও। একটু অনন্ত হয়ে দেখো কিভাবে আল্লাহর গানগুলো তোমরা গাও। দেখো, বহুদিন একটি পাখি গোলাপ হবে বলে আল্লাহর দরবারে উড়ে গেল। তারই ছায়া একটু নিবিড় করে ফুটিও তোমরা আমার মনে। তোমাদের ভালোবাসায় কত গ্রহ নক্ষত্র বিনষ্ট হলো, কত ছবি উঠল ভেসে মনের অলিগলিতে। এমনই কি হয়, মানুষ আবার আসে ফিরে? যত আলো এসে ভিড়ল নৌযানগুলোর আশেপাশে, আমি তো ভুবন ভোলা নাবিক, জাহাজের পালে রৌদ্রের আঁকা কিছু অভাবনীয় পাহাড় পর্বত। বলো তো কতদিন আমি তোমাদের নিয়ে নিজের জানালা খুলেছি, বলেছি স্বপ্নের কথাগুলো। সত্যি মনে রেখো, আমাদের ভুলগুলো আমাদের পথের অংশ। শুধু সাবধানে চলা পথ। এই তো, একটু অনন্ত হয়ে দেখো, আল্লাহর দরবারে তোমরা শূন্য আর অপার শান্তি। বেহেশতের গাছগুলো তোমাদের কথা বলতে চায়, লিখতে চায়। মনে রেখো, ইউনুসের মাছের ঝাপটায় আমি তো পানির ধারে ছিলাম, যেন এক মেঘ। সাদা খরগোশের মতো ভোরগুলো আসত আমার দরজায়, এক গ্লাস পানি পান। তাই মন থেকে মনে দেখা হতো কত মানুষের সাথে। কত মানুষ ফিরত না ঘরে, তাদের চিহ্ন রয়ে যেত অন্যদের চোখে। আমি ভাবতে ভাবতে একদিন ফিরে গিয়েছিলাম কোনো এক দরজার পাশে, যেখানে চিঠিগুলো অরিগামির মতো জটিল ভাঁজ নিয়ে খোলে আর বন্ধ হয়। আমার কাজ ছিল তোমাদের হাত ধরে শুধু বলা, দেখো এই জগৎ কত নিঃস্ব, কত ক্ষুদ্র। আসো আমার সাথে, সামনে আল্লাহর নৌকা তোমাদের প্রতীক্ষায়। শেষ বিকেলের আলোয় কেউ কথা দিল আর কেউ দিল না। ছিঁড়ে গেল একটা গোলাপের সরোবর, মসলিনের মতো ইউনুসের মাছের ঝাপটায়।
আয়নায় এখন কেউ নাই। কতদিন হয় না দেখা তোমাদের সাথে, হয় না দেখা, কতদিন হয় না দেখা কোনো আয়নার সাথে। আমিও নিরুদ্দেশ। যেহেতু তোমরা বলো আকাশের বাগানে ফুটে থাকা ফুল কখনো আলোর পাখি হয় আর উড়ে এসে বসে কিছু জানালায়, ভেবে দেখো, শুধু ভাবো, একটি জোনাকি পোকার নীল চোখ পড়ে আছে রাতের ঘাসে আমার নাম নিয়ে। একটা মানুষ শুয়ে থাকে আমি হয়ে অনন্তকালের সাথে। আমি আর সেই এক হলাম। আয়নায় এখন কেউ নাই, আছে একটি আয়নায় এখন কেউ নাই, আছে একটি শহর আর দুই এক কলি গান। চাঁদের কথা। তৃতীয় চাঁদ উঠল আকাশময়। ভুল কিছু চোখ তাকালো আঁধার থেকে, আর মুসার লাঠির আঘাতেই গেল তারা ঘুরে। ভালো থাকো মানুষ, আল্লাহর তাই ছিল শুধু মনে, তাই তো আছে যতদিন থাকবে তোমাদের আত্মা। মহাবিশ্বের এই খোলা মাঠে শুধু কিছু পাখি তাদের ডানা ছড়ালো 7 আকাশ জুড়ে। সে কি সুবাস, যেন মরিয়মের চোখের দৃষ্টি আবার এলো দুনিয়াময় পাখির ডানায় ভর করে। আলোর কথা তোমাদের বলেছি অনেকবার আলোর কাছে মাথা পেতে ভেবেছি, আসো তোমরা, আসো এই অনন্ত নদীর পাড়ে। দেখো দেহগুলো কত নিষ্প্রাণ। দূর গ্রহ থেকে আসা একটি বালিশ রোদের সুতায় বোনা। বন্ধু, তুমি ঘুমাও, আমাকে ডেকো না এখন। আমি তো ভীষণ অলস, আর একটু সময় আছে হাতে। আল্লাহর ছায়ায় কেমন নিবিড় করে তোমাকে বসাবো ভালো। আল্লাহর ছায়ায় কেমন নিবিড় করে তোমাকে বাসবো ভালো। ওই গাছটির নিচে তোমার থাকা হবে। তুমি কি সিদরাতুল মুনতাহার আরেকটি প্রজাপতি, হাতে সবুজ বই? আমার কিছুদিন তোমার কাছে থাকুক, নির্জন কিছু মৃত্যু আর জীবনের মতো। ইদ্রিস নবীর মতো চলে গেলাম। এখানে একটু দাঁড়াও। মানুষ তার স্বাদ আহ্লাদের একটি মশাল, জ্বলছে ঝড়ে উল্টে যাওয়া বইয়ের দোকান। পড়ো আর ভাবো, কি আর আছে লেখা এই সবে? আল্লাহর গান লেখা আছে হৃদয়ে। নবীজির আলোয় পড়া যায় শুধু, আমাকে মুক্তির আগে নিজেকে মুক্তি দাও। একটি ঘর ও তার অনন্ত জানালার সারি তোমাদের মুখের মতো খোলে আর বন্ধ হয়। ভালোবাসো অন্তিমের সূর্য ডুবার আগে। ইদ্রিস নবীর মতো চলে গেলাম। আকাশের কানে এই কথাগুলো বলা হলো। তোমার জানালার পাশে একটা সাদা কবুতর আলোর শব্দে ডানা মেলে। মহাকালের চাদরে মোড়া শেষ পৃথিবী। শেষ পৃথিবীতে কি ছিল? আলো জানে না কিভাবে নিভতে হয়। তোমরা তো আলো, মৃত্যু নেই কোথাও। ভেবে বলো, কত সুন্দর মুহূর্তগুলো মহাকালের চাদরে মোড়া। একটু মানুষ আমি, আসি আর যাই। একটি বিন্দুতে দাঁড়িয়ে সেখানে থাকো না কেন? তুমি তো কেন্দ্রবিন্দু সমগ্র সৃষ্টির। আর কিছু তো নেই? আল্লাহর বাগানে ফোটা একটি গোলাপ গ্রামোফোনের কণ্ঠে তোমায় ডাকে। ইব্রাহিম নদীর ছায়ায় তুমি ঘুমিয়ে পড়ো চিন্তাহীন। এবার সকালগুলো মুখোশবিহীন। অনন্তের ময়ূর নাচে একটা সেকেন্ডের ভিতর। চোখে চোখ রাখো আর ভুলে যাও এই জীবন বাস্তব ছিল। সুন্নতগুলো মেনে চলো। আশাগুলো নিভিও না।
দেখো কিভাবে শুরু হয় শেষের দিনগুলো। পেয়ারা বাগানে বুলবুল মধ্য দুপুরে। নিভে যায় পূর্ব জীবনের আধার। কখন তোমার সাথে আমার আয়নায় দেখা হলো, জানে শুধু একটা শিশু থাকে যে কলবের পাতায় পাতায়। সুন্নতগুলো মেনে চলো, মহানবীর আশায় কত অযুত নিযুত বছর কাটে আমাদের। দুনিয়া সৃষ্টির আগে লেখা হলো এখানে, নির্জন পুরানো বাগানে, ঠিক মধ্য দুপুরের রোদের এক রশ্মিতে। হলুদ একটা ডোরাকাটা বাঘ উঠবে নড়ে, আর যা কিছু সব হলো, সেগুলো হয়ে যাওয়া বহুকাল আগে। ঘুমিয়ে পড়ো চিরজাগ্রত হবার প্রস্তুতি নিয়ে। মায়ের গন্ধ মাখা আকাশ। অন্য জগতের এই জগৎ রয়ে গেল। নদীর ভিতর তোমার সাথে হলো দেখা, যেন হয়নি আর কিছুই কখনো। যখন প্রভাতগুলো জড়ো হয় নিঃশব্দ ময়ূরের ঠোঁটে, আমি তো নূর নাওয়ে বসে আছি। মহাগগন ভেদ করে তাকিয়ে থাকা নবীকে সালাম দাও। মনে রেখো, স্বপ্ন একটি জীবিত পাথর, যার মুখে লেখা আছে তার গোপন নাম। শুধু পিয়ানোগুলো ভেসে যায় দেহ থেকে দেহে। ভালোবাসতে গিয়ে ভুলে যাওয়া একটি গ্রামের ঘুম ভাঙল। তীর ধরে হেঁটে যাওয়া রাজহাঁসেরা জানে কখন তিনি আসবেন। মায়ের গন্ধ মাখা এই আকাশ, গোলাপ হাতে দাঁড়িয়ে। নিঃশব্দ মেঘ। কিভাবে ঘুমাও তোমরা এই সব বালিশের নদীর পাশে? চিলের ডানাগুলো মানা করে। কিছু সোনালি বই থেকে নেয়া আলোর গোলাপ জ্বলছে আগন্তুকের চোখে। মওলা আলীর জিকির করে সবুজ পাপড়ির ছেলেটা। অধীর হয়ে কোথায় যে গেল, তাকে বলো। নিঃশব্দ মেঘগুলো হারানো মানুষের পোস্টারে ভারী হয়ে বৃষ্টি ঝড়ায়। আমি তো কিছু নবীর জন্য বেঁচে থাকা প্রাণ। রাসূলের আলোয় জ্বলছি মানুষের চোখে। গ্রামোফোন থেকে আসা পুরনো দিনের শব্দে দরজা খুলে দেখি আমি নিজেই দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষ হয়ে। নীরবতা একটি ঘড়ির কাঁটা, সময় একটি স্মৃতি দিল, আর আমি দিলাম দূর একটি গ্রহে চলে যাওয়া প্রশ্নপত্রের উত্তর। ভাবনার কিছু ছিল না, তবু আমার কান্নাগুলোর পায়ের শব্দে তোমার ঘুম ভাঙল। ভাবলাম এরকমই হয়, আর এরকম কিছুই কোনো দিন হয়নি। আলোকে বলো তুমিও ভালো আছো। ফুল দিও অনন্ত এক ঘরে। ভালোবাসার টিকটিক শব্দ। এখানে ঘড়িগুলো সময়ে চলে না, শুধু ভালোবাসার টিকটিক শব্দ। তোমাদের বলেছিল তিনি আসবেন, অক্লান্ত এক দুনিয়ার সকল মায়া নিয়ে। ভাবো কতবার নিঃশব্দের কাছে গিয়ে তোমরা এলে ফিরে। যদিও নদীর বেনি খুলে আতরের গন্ধে ভরে গেল অতীত আর ভবিষ্যতের জেসমিন ফুলের পথগুলো। জীবনের খুঁটিনাটি নিয়ে এত ঝুঁকে থাকা জাতিগুলো আজ কোথায়? আল্লাহর গান ছাড়া সব পাখি থাকে নীরব। এই মায়া থাকবে না, থাকবে শুধু তার সাথে তোমার কিছু ফোনালাপ, কিছু মহাকাশগামী বারান্দা, আর প্রতীক্ষার চোখে লিখে রাখা নবীজির নাম। আমাকে সুন্দর কিছু গোলাপ দিও, যা জলে আগুন ছাড়ায়। ভালো থেকো, নদী নিয়ে ফিরে এসো। আলো জানে কখন সঠিক সময়। নূরের সাগরে বৃষ্টির জাহাজ।
দূর দেশে তোমার সাথে আমার দেখা, সেখানে শুধু আয়না, আর কিছু নেই। আর প্রতিবিম্বে লেখা আছে তোমাদের সবার নাম। মেঘের ছায়ায় সমুদ্র একদিন শান্ত হলো। মনে করো একটা মোমবাতি জ্বলছে। হৃদয়ের সবচেয়ে দূর কক্ষে বসে আছি, ঘড়ির সময়কে কিছু বলবো বলে। চলে যাওয়া আত্মারা আসে আর যায়। আমাকে দেখে ভুলে যেও যা কিছু ছিল এই সীমাহীন ভঙ্গুর পৃথিবীতে। আলোর দরজাগুলো খুলে গেল আর ভাবলাম আমি তো একটি রেলগাড়ি। স্টেশনের খোঁজে মহাকাশে গেলাম, আর নূরের সাগরে হলাম বৃষ্টির জাহাজ। ক্লান্ত হলো একটি মাছ। লাউহে মাহফুজে লেখা আছে গভীর জলে ডুবে যাওয়া শহরের কথা। কোনো এক দরজায় টোকা দিল ফেরেশতা জিব্রাইল। হারিয়ে যাওয়া স্বর্ণমুদ্রার মতো দিনগুলো নবীজির প্রতীক্ষায় কাটল একটি বছরের শেষ রাত। ভালো থেকো, ফুল দিও, আতরের গন্ধ মাখা কোরআনের শব্দগুলো তোমাদের ভালোবাসে যত না তোমরা তোমাদের ভালোবাসো। কিছু রহস্য। এক অনন্তকাল নামে আকাশে খোলা কিছু চিঠির সারি পড়তাম আমি, যেন ঘুরন্ত কত না বিশ্ব। চোখ তুলে তাকাও, রোদ মাখা বৃষ্টির মতো এই জীবন। হৃদয় ছাড়া আর কি, কে কাকে দেয়? সবই তো হৃদয়ের বস্তু আর শক্তিরূপ। আল্লাহর রহমত এই ভাষাগুলো দুনিয়ার মানুষের জন্য। মূক ও বধির কিছু রহস্য থাকে, সকলের জন্য নয়। কয়লা খনির সব চাইতে গভীরে যে হীরা, তাকে বলো আমি জানি ধৈর্যেই সব। এই বিভ্রান্ত অস্থির মানুষগুলো দাবা খেলায় অদৃশ্য হয়, অথচ রহমতের বাগান খোলা থাকে আজীবন। তারা কি বোঝে? নিভে যাওয়া কিছু মশাল মুসার আগুনে জ্বলে উঠল। গোলাপ মেলে ধরল আলোর পাতাগুলো। তিনটি মায়ের গন্ধ। দেখো কিভাবে এই চোখগুলো দেখতে পায়। আনন্দের দিনগুলো আমার কাছে এসে লুটায়, যেন আদরের বোন তার ভাইয়ের স্মৃতি নিয়ে এসে বসে। আমাকে এক গ্লাস পানি দাও। নিবিড় করে সন্ধ্যা নামবে, চিরনতুন এই জীবন। পাতাগুলো খুলে যায় একটির পর একটি। অনন্ত আলোর সিঁড়ি। দাঁড়াও, সেখানেই আমার মুখ। কত মানুষ আসে আর চলে যায়, তাদের গায়ে লেগে থাকে রাস্তার দাগ, একটি দোকানের আলো, অথবা তিনটি মাছের গন্ধ। রূপালী হলো সব, এমনই কথা ছিল। আকাশ জুড়ে সময়ের বারান্দা, সেখানে হাঁটছে কিছু আত্মা। তাদের জন্য দোয়া করো। আল্লাহর এই নিঃশ্বাস যেন সবুজ পৃথিবী। মানুষকে ভালোবেসে মহানবী এলেন। সবুজ চাদর পরা সকাল। দূরে আজানের শব্দে আমাদের অতীত ভেসে আসে, দ্রুত হারিয়ে যাওয়া ট্রেনের মতো। শুধু একবার ভাবো, আমি কেন এসেছিলাম তোমাদের দেখতে। নিবিড় অঙ্ক। তুমি কে? কত দূরে তোমার বাসা? তুমি তো কথা বলো তোমার সাথে, আমাকে তো দাও না শুনতে। এত আলো এলো দুনিয়ায়, যেন গভীর বন থেকে ভাষা ফিরে পায় তার নিবিড় অঙ্ক। আমাকে ভালোবাসার আগে ভালোবেসেছিলে কারে? নিদ্রার ভিতর হয় কথা তোমার আমার, অথচ কেউ বোঝে না।
একটা প্রান্তর থেকে যায় শূন্য, একটা পাখির ভিতর। আলোকে বলো সে তাকিয়ে থাকুক তোমার মুখের দিকে। চাঁদের নদী এসে সেখানে থামে, চাঁদের নদী এসে যেখানে থামে। বড় বড় গাছ নামে জঙ্গলে, বড় বড় গাছ নামে জঙ্গলে পাখির ডানায়। আর হেঁটে বেড়ায় তারা, নগরের মানুষ সেটা টের পায় না। তারা ভাবে এভাবেই একটি গোলাকার আয়নার বাগান, যেখানে অসংখ্য গোলাকার আয়না, একটার পিছনে আরেকটা, একটার পাশে আর একটা। তার মাঝে হারিয়ে যায় কত না আলোর, কত না পাপড়িদের বাহিনী। একটু ভালোবেসে দেখো, মোমের আগুন জ্বালা কিছু ধানক্ষেত নিঃশব্দ প্রাণের মতো জ্বলছে পৃথিবীর আংটির উপর। আমার যা কিছু নাম ছিল সবই লেখা আছে সেখানে, আর কিছু লেখা নেই। ভাবো, ইতিহাস থেকে আসা কিছু চিঠির দেয়াল কিভাবে তোমাদের আলাদা করল। লবণের বোতাম খুলে সমুদ্র তার বুক দেখালো আকাশকে। নেমে আসলো জিব্রাইল ৩০টি দিগন্ত বেয়ে। কেঁপে উঠল মাটির টুকরোগুলো, যেন জন্ম হলো কোনো নবজাতকের। তার আলোয় বিশ্ব চরাচর নিভে গেল আলোতে। আল কোরআনের আতরে সুগন্ধ হলো কিছু গোলাপ, কিছু বন, আর যা কিছু আছে আদি অন্ত সবই। আমাকে ভালোবাসার আগে আমি আমাকে ভালোবেসেছিলাম। তারই প্রমাণ এই যে শিশুটি বড় হলো। একটি আগুন উড়ে গেল আকাশে, একটি তারা নীরবে আলখেল্লা পড়ল, একটি গ্রহ খুঁড়তে খুঁড়তে এসে দাঁড়ালো পৃথিবীর মনে। আমার চোখ দেয়া সকাল একটি মোরগের গ্রীবা, জ্বলছে যা নিভে যায়, নিভে যায় যা জ্বলে। তেমন করেই বলা হলো কিছু কথা। তোমার সমুদ্র তুমি নিয়ে থাকো, তোমার সমুদ্র নিয়ে তুমি থাকো। আমি একটি মাছ যে সমুদ্র হয়ে যাচ্ছে। এটাই হাঁটার প্রক্রিয়া। তুমি একটা রূপালী পালক, ফেলে যাওয়া দীর্ঘ আর নদীময় সেই সব দিন আলনায় তোলা, যা নেই এখন বিবিধতার উচ্চারণ। আকাশের মধ্যে লেখা কিছু নাম, অদূর ভবিষ্যতে তোমাদের সাথে আমার দেখা, যেন পবিত্র সব দিন। একটা হাঁটার প্রক্রিয়া, এত ভালোবাসা, কিন্তু কি এক অবিস্মরণীয় শব্দ আর তার স্বরূপ। মুখগুলো ভেঙে আলো আসে নিদ্রিত চাদর থেকে। তারাদের ফুলগুলো ফোটে তোমাদের শরীর জুড়ে, অথচ তোমরা বোঝো না। শিশুর মতো ছিঁড়ে ফেলো পুরানো বইয়ের পাতাগুলো। মাঝ নদীতে নৌকা ভেসে আসে ঘুমে পাওয়া জীবনের মতো, অবিচল আর অনন্তগামী। নীলার চিঠি। ওই নারিকেল গাছগুলো বালিয়াড়িতে পড়ে থাকা নীলার চিঠি। সবুজ একটা দ্বীপ, ফেলে আসা সমুদ্র সৈকতের ফটোগ্রাফ। যা কিছু নীল তুমি জানতে আমি ছিলাম। গোপন চন্দ্রযাত্রায় দুলে উঠো কত না শহর, কত না মসলিনের খসখস শব্দে তাকাতাম আমি। আহ, তোমাদের অনিদ্রাময় দিনগুলো। আল্লাহর ফেরেশতারা কাঁদে, আর ঘুরন্ত কিছু শিশু মেঘের দেশ থেকে ডেকে যায়। এখন সময় হলো উড়ে যাওয়া কিছু রাস্তায় নিজেকে মেলে ধরা জিকিরের শব্দে। ভাসতে থাকা হাঁসগুলো বাড়ি খুঁজে পেল তোমার মনের ভিতর। নীল দিনগুলো আসে হঠাৎ হঠাৎ, যা জায়নামাজে পড়ে থাকা তসবিহ পুরানো কিছু আত্মার বাগানে ঘুরে বেড়ায়। নরম দিনের দরজা, সামনে একটি নদী, সময়ের চুমুগুলো
তোমাদের জন্য অপেক্ষা করে। লম্বা লিমুজিন এলো, সাদা কবুতরে ভরা একটি জীবন। তুমি কি জানতে পাথরের মায়া নিয়ে সমুদ্র ভাসে? তাকায় আজানের আলোয় আমাদের গভীর গানগুলো বাজে, যেন গোলাপ জলের তৈরি এক মেঘ তোমাদের পরিশুদ্ধ করে নবীজির জন্মদিনে ভেসে আসা পালক। আমার ভালোবাসাগুলো ছিল একটি পাখির গলায় ঝোলানো, ঝাড়বাতি গভীরতম রাতে উঠত চলে। ভাবনার রাস্তাগুলো খুলল অপরিচিত কোনো গোলাপ। জিব্রাইলের পায়ের শব্দ আসলো ভেসে, যেন নতুন কোনো দিন আমাকে ডাকছে। এতগুলো দিন কিভাবে কাটাবো? চুলায় বসানো গভীর বনের শব্দ শেষ রাতে সিদ্ধ হলো। বের হলাম সাদা পোশাকে, কাফনের চেয়ে পবিত্র আর কোন পোশাক? গোলাপের সমুদ্রে হারিয়ে যাওয়া নাবিক। তোমাদের একটি সুটকেস আটকে আছে রেল রোডের বৃষ্টিমাখা দিনটিতে। অবিশ্বাসীরা জানে না কোন শব্দের কি অর্থ। ভালো থেকো। নির্জনতার গাড়িগুলো চলে যায়, উঠে পড়ো। আর সব কিছু তো ছিল আল্লাহর গান। তোমরা কিছু শুনেছিলে, আর হারানো কিছু ফুলের পাপড়ি, ভেসে আসা পালক, ধীর গতির বাতাসে। যত্ন নিও। ফাতিনকে ভালোবাসা দিও। একবারই দেখা হয়, যা কিছু একবার তার সাথে। আর সবই তো কোথায় যেন চলে যায় চোখের গতিতে। এই যে একটা পাতা তুমি স্পর্শ করলে, তুমি তো আর তুমি রইলে না। পাতাও গেল চলে শান্ত কোনো রাস্তার নিঃশ্বাসে। একটা প্রতীক্ষায় পতাকা অথবা বহু বছরের কিছু থেকে যাওয়া সংলাপ আমার তোমার ঠোঁটে এসে জায়গা করে। আর কেন? আর কোনো ভূমি তো নেই যেখানে হবে তাদের রূপ। আলোতে দেখা মুখগুলো কিভাবে ভোলা যায়? ফাতিনকে ভালোবাসা দিও। থেমে থেকো না। এটা জীবন নদী, কখনো হয় না শেষ। দেহ যদিও বা মাটি হয়, চারটি গাছ লাগিও চারটি কোণায়। নামাজ পড়ো, ক্ষমা করো নিজেকে আর যারা নিজ নয়। দরবেশের হাতে তসবিহ। সেই সব মধুর দিনগুলো সাজানো আকাশের গান বাজছে নীরব আকাশের মতো। ঘুড়িগুলো আলোর জন্য এত অনন্ত হলো, যেন আবিষ্কার কোনো এক রজনীর। ভেবে দেখলাম, এমন করে কে আর বাসে ভালো, যেখানে নদীগুলো একটু ছোট হয়ে আসে তোমার দরজায় যাবে বলে। কোরআনের বাণীগুলো আমাদের পথ দেখালো, যেমন করে লেখা আছে সব কিছু। লাউহে মাহফুজের সেই পথগুলো কি এক অদ্ভুত সময়ে ভরা, যেখানে সবই অতীত অথবা ভবিষ্যৎ। আর তো নয় কিছুই। দরবেশের হাতে তসবিহ, আল্লাহর গানে গলা মেলায়। যেতে হবে তার বহুদূর, আর বহুদূরই সবচেয়ে কাছে। তিনি তা জানেন, যেভাবে জানে প্রকৃতির গোপন সূত্রগুলো। আল্লাহ পাক লিখেছেন, তোমাদের মুখমণ্ডলে শুধু পড়ে নেবার পালা। আগুন একটি মাটির অপেক্ষায় থাকে শুদ্ধ হবে বলে। ভালোবাসা নিয়েও এখানে অঝড় বৃষ্টি, কেউ হয়তো চলে যাবে কোথাও। এখানে শব্দের শেষ। নিরুদ্দেশ কিছু আকাশের বাড়ি তোমাকে পেয়েছিল একা। এমন করে কে গাইল অন্যের গলায়? দাবার একটি বোর্ড পড়ে থাকে, রাজা ঘুমায় সাদা ও কালোয় মহাবিশ্বের স্বগতোক্তিতে। খুঁজে পাও নিজেকে, যে কথা বলে সেই সত্য। মানুষ সত্য বলে, আর কোনো কিছুই মিথ্যে হতে পারে না। যা ভাবো
তাই সত্য হয়ে যায়, যা বলো তাই সত্য হয়ে যায়, কারণ মানুষ সত্য। আল্লাহর বিচারে মানুষ তো সত্যই। তবু কেন মিথ্যে বলো? কেন বোঝো না এখানে কাঁচের গাড়িগুলো এসে থামে, ক্ষুধার্ত ভিক্ষুকদের রুটি দেই সেই গাড়ি, ক্ষুধার্ত ভিক্ষুকদের রুটি দেয় সেই গাড়ি। দাঁড়ানো একটি লোক, হাতে তার মশাল ও রুটি। বহু রাতে ভিক্ষুকরা আসে, কেউ ছদ্মবেশে, কেউ একা, কেউ নীরবে, আর কেউ আসে না। আমি তাদের নাম জানি, আর জানে তিনি। সেজদা দাও নক্ষত্রের যায় নামাজে, বহুকাল ধরে সেজদা দাও। ভুলে যাও যেন শুধু সেজদা ছাড়া তুমি আর কিছু নও। জেলি মাছের মেঘ, সমুদ্রের ধারে সবই সমুদ্রের মতো। তোমার হাতের আঙুল, চোখের নীলাভ শিখা, কাপড়ের রং, একটা নারিকেলের খোল, দেয়াল, পাথর, সবই সমুদ্র। মাছের আঁশওয়ালা ঘণ্টা আর ঘড়ি, শ্যাওলায় ঢাকা রাস্তা, জেলি মাছের মেঘ, কোরালের তৈরি পাহাড়, চামড়ার ওয়ালেট, ভাঙা লাইটার, সবই গভীর সমুদ্রের মালিকানায়। তোমাদের কথাগুলো, লেখার অক্ষরগুলো সবই ঝড়ের মাঝে থেমে থাকা আলবাট্রস, কাছিমের খোলে বসে থাকা সিগাল। সমুদ্রের ধরে একটা লাল নিশান যিশুর হাঁটার পথ দেখালো। বহু বছর পর আল্লাহর কথা ভেবে উড়ে গেল নির্জন একটি দ্বীপ। লবণ পানি মিলে মিলে ডানা মেলে মহাকাশের শেষে একটা আসনে মহিমার রং এলো। আলোর বাগান, কোনো কণায় থাকলো না আমিত্বের। এই তো নিয়ম, অথচ তোমরা ঝগড়ায় লিপ্ত যেন বাতাসের সাথে। একটা বার ভাবো, কে এমন করে বলবে কথা? বললেই যা হয় বস্তু, শক্তি আর প্রাণ। যা কিছু তোমার সবই একটি গোলাপ, সূর্য পাড়ি দেবে, উপহার আল্লাহর দরবারের। শুধু একটু থামো, আমিত্বের প্রকাশটা ফেলে দাও নদীতে, যা তোমার নিজেরই শুধু। একটু দাঁড়াও আর ভালোবাসো অনন্ত নগরী, তোমার হাঁটার পথ, যেখানে তুমি ছাড়া আর কেউ থাকে না। একটা প্রজাপতি নিভে যায় এই আলোর বাগানে, তোমার তুমিত্বের স্মৃতি হয়ে। কিছু ভালোবাসার শব্দ বলল সেই অধীর একটি সকাল, ভুলানো দিনগুলো ভুলায় আমায়। আমি একটি নদীর দরজা, যদি চাও এসো, খুলে যাবে আকাশের বন। বহু যুগ আগে সমুদ্রের পার ধরে হেঁটে যাওয়ার ফটোগ্রাফ। শূন্য ফুলগুলোকে বলতে যাওয়া কিছু ভালোবাসার শব্দ, তাদের অপরূপ দিনগুলো, মনের বাসনায় সাজানো জীবন। শহরের দ্বীপগুলো জেলে উঠে চলে যাওয়া বন্ধুদের মনে করে। জানি না এই অপেক্ষার কি নাম, শুধু নবীজির নামেই আমি হারাই। মানুষের রাগ, শেষ, সন্দিহান সবই পড়ে থাকে ধুলা বালি হয়ে একটা রেল স্টেশনে। সমান্তরাল দিনগুলো জিকির খুলে ফেলে দরবেশের চোখ আজানের শব্দে। গাছগুলো সেজদা দেয়, যেখানে যায় না কেউ সেখানে পড়ে থাকে আলোর রুমাল। তোমাদের অশ্রুগুলো মুছবে বলে। মায়ের মমতায় ঘেরা আমার রাস্তাগুলো। কিভাবে আসলেন তিনি? প্রজাপতির ডানায় ভরে গেল সমস্ত ডায়েরি। কিছু লেখা চলে গেল, কিছু শব্দ থাকল। সুদীর্ঘ রেখার একটি বাড়ি, একটি পরীক্ষা, সাজানো দেয়াল
আর বনবাসে চলে যাওয়া মানুষের দল আসলো ফিরে। ওদের গল্পগুলো অদ্ভুত, একটার সাথে আর একটা, যেন কোনো বুদবুদ পৃথিবীকে উঠিয়ে নিল। থাকলো শুধু অপার রহমত। রহমত ছাড়া আর কি চাই? আর কি ছিল এই নিঃশ্বাস নেবার পরীক্ষায়? আল্লাহর মহিমা কোথাও পাবে না তুমি। যেখানে কেউ নেই সেখানেও যেন মায়ের মমতায় ঘেরা এই সৃষ্টি। আমার রাস্তাগুলো আলাদা হয় এক হবে বলে। কোথাও তোমাকে পায় না, কোথাও তোমাকে পায় না। কোথায় আর পাবো বলো? সবই তো হারালো পরম পাওয়ায়। কতবার কত কিছু বলল তোমাদের, গভীর রাস্তাগুলো সর্বদাই লুকানো। আর জ্বলন্ত কিছু গল্প এসে থামে বন্দরে, সাদা কাগজ ভরা। গাংচিলগুলো জানে সব, অথচ নিশ্চুপ থাকে। সমুদ্র একটা টাইপরাইটার, ঝড়ের শব্দে লিখল সপ্তম আকাশে। তোমাদের জন্য কি মণিহার তিনি রেখেছেন। আল্লাহর মহিমা কি শেষ সবার? যেমন তুমি জানতে তুমি একটি মায়া চলে যাবার আগে। শব্দের কিছু বিকাল জলছবি হয়ে গেল রৌদ্রের শেষদায়। তুমি তো বন্ধু ছিলে, ছিলে একটা দেশের পতাকা, একটা অনন্ত দিনের নিশান আমার চুলে। কিছু সূর্যের স্মৃতি ছিল আর একটা বাইসাইকেল। যেন মনে হতো কোথাও অবসর পেলে আমি ভাবতাম আমার চিঠিগুলো কে লুকিয়ে রাখল, কে আমাকে একটি শহর চিনিয়ে দিল। মানুষগুলো কত অন্ধের মতো কষ্ট পায়, অপশক্তিগুলো কতটা হিংস্র, কতটা মলিন করে একটা মেঘের জীবন। আমাকে মুক্তি দাও, আমি তো আমিহীনতার একটি ফটোগ্রাফ। মধ্য দুপুরের শূন্য গ্যালারি, নীল একটি দেয়ালে। নবীজির আলোয় কতটা অন্ধ আমি, দেখি তাই লক্ষ চোখের চেয়ে বেশি। একবার ভাবো, এমন দিনে তোমাকে ভালোবাসা আর আমাকে একই মুদ্রার, একই নদীর, এই পিঠ ওই পিঠ। শুধু মনে রেখো, একটি সমুদ্র তীর তোমাকে দিলাম, রৌদ্রের শেষদায় তোমাকে দিলাম। ঘুমাও শব্দের ভিতর। বর্তমানে লেগে আছে অতীত চুলের মতো, ল্যাম্পপোস্ট যেমন, অথচ বর্তমানটায় সব থেকে বড় অতীত। যা দেখছো, যা ভাবছো, যা স্পর্শ করছো, যা নিচ্ছ স্বাদ, সবই দূর এক মহাকাশ থেকে ইন্দ্রিয়ের রেডিওতে বাজে পুরনো দিনের গান। আলো এসে পড়ে চিঠির উপর। একটি শহর ও তার গলিগুলো ঘুরছে আত্মারা। দোকানে বিক্রি হয় লাল নীল। আমাকে ফোন করো পৃথিবীতে যখন আর কোনো নম্বর থাকবে না। শেষ রাত শুরু হয়, গাছের পাতা গোনা শেষ হলে। ঘুমাও শব্দের ভিতর। আর হবে না কথা অথবা দেখা, সবই বন্ধ হয়ে যায় যখন দরজা গেল খুলে। শেষ। চিঠি লিখো, বানালে এত ক্ষুদ্র করে এই সময়ের, স্থানের এক নিবিড় সঙ্গীত। আল্লাহ, আমাদের তো দেখাও যায় না, অনুপরমাণুর চেয়েও ক্ষুদ্র, ক্ষুদ্রতম, অথবা যেন নেই আমরা। অথচ এই দিল ভরা মহাকাশ বিশাল আর বড় হবার কি পরীক্ষা? তোমার সাথে মিলব বলে। আল্লাহ, আমাকে ক্ষুদ্রতর, অদৃশ্য বানালে, অথচ শ্রেষ্ঠ করে। দূর আকাশে জিব্রাইল
সবুজ আলো জেলে চলে গেল। এমন প্রেম আর কে দেবে আমায়? এমন ভালোবাসায় উঠবে কেঁপে একটি জলের টুকরো, অথবা গ্রহান্তরের সমুদ্রতল। মনে পড়ে বারান্দায় দাঁড়িয়ে আমি চা হাতে তোমাদের কিছু বলছিলাম, আমি ছাড়া আর কেউ শোনেনি। আমাকে চলে যাওয়ার আগে বলতে হলো, কিছু রাস্তা বাঁক নিল নবীজির অপেক্ষায়। অন্য রাস্তাগুলো তেমনি গাছের ডাল হয়ে দুলল জিব্রাইলের ডানার ঝাপটায়। ভালো থেকো, চিঠি লিখো ঝরে যাওয়া পাতাগুলোর মুখে। আয়নায় দেখা হবে। এখানে সময়গুলো থেমে থাকে, অথচ চলমান একটা বিশেষ তারা তোমাদের কপালে জ্বলে। ফিরতে হবে বলে সংবাদ আসলো। আমি ভাবলাম, কতগুলো শব্দ লেগে আছে নিবিড় সব বারান্দায়। হাতের আংটিগুলো তুলে ধরো রৌদ্রে। আমাকে একটি দরজা দাও, যা খুলে আসতে পারি। অনন্ত অক্ষরগুলো লেখা আছে গ্যালাক্সির অন্তর্চক্ষুতে। শুধু একটা সাদা পাখি জানে প্রেমের গভীর রাতগুলো কতটা মুক্ত ছিল। আর ছিল তোমাদের কাছে আমার দেয়া এক একটা গোলাপ। যত্ন করে রেখো, তার কাছে আমার আত্মা রয়ে গেল। আয়নায় দেখা হবে একটা নদীর সাথে। লেবু ফুলের গন্ধ মাখা একটা জীবন। কবে যেন তোমার সাথে দেখা হয় আমার। এই সুগৃহগুলো খুলে গেল। হাজার দুয়ারি শ্বেত মহলে তুমি। কার জন্য এত আলো এলে? কার জন্য এত আলো এলো? কার বেদনায় আকাশ হলো নীল? শুধু একটা গ্রাম বাকি থাকলো তোমার চিবুকে। আহা, এমন স্বপ্ন তুমি কি দেখো? কতবার ফেলে যাওয়া ডায়েরিগুলোতে তোমরা লিখো, যেই দিনগুলো মোমের আলোতে আঁকা ছিল, যেন মুখের সারি অনন্তের পথগুলো খোলাসা হয়। আমি হাঁটলেই জগৎ হাঁটে। লেবু ফুলের গন্ধ মাখা একটা জীবন আমাকে ভালোবাসে। কোনো ভাষার ছিল না স্থান সেখানে। আমার নীরবতায় তোমার চোখের জল, বাড়ি ভরা তোমরা দূরে চলে গেলে। নীল গোলাপের সুর। মানুষকে ভালোবেসে যে পাখিটা চলে গেল, মনে রেখো তাকে। নিঃসীম অবসরগুলো তোমাদের মালায় গাঁথা। আবার আমার জন্ম হলো। জগতের দ্যুতি উঠল জ্বলে তার চোখে। তাকে ফিরিয়ে দিও না। আকাশের পথে হাঁটছিলাম। আমাদের ডানায় লেগে থাকা তোমাদের ফুল একটি মোমের আলো জ্বালানো আমার আত্মায়। আঁধারের বছরগুলোতে তোমাকে দেখবে বলে সেই সব চিঠি তুমি পাবে, যেখানে তোমার হৃদয় রাখা আছে। নীল গোলাপের সুরে কে গাইল গান? কান পেতে আছে কিছু অ্যাস্ট্রোনট। বহু মহাকাশের ইতিহাস তারা জানত। আল্লাহর বাগানে কত না গোলাপ ফুল আর প্রজ্বলিত জলের ফোয়ারা। একবার ভেবে দেখো, কত যে সুন্দর ছিল পিয়ানোতে ভরা দিনগুলো। স্বপ্নের ভিতর কিছু ভুল ছিল, কিছু ঠিক ছিল। আয়নার কাছে তোমাদের নিয়ে গেলাম। তাকিয়ে দেখো শুধু একবার, নিঃশ্বাসের মতো এই হাট বাজার। মুসার লাঠিতে বিভক্ত হবে কালের নদী। তোমরা পার হও দ্রুত, ভালোবাসা নাও। সবুজ বনগুলোকে আমার স্পর্শ দিও। দাঁড়ানো পৃথিবীর শেষ গোলাপ। পৃথিবীর শেষ গোলাপ দাঁড়ানো তোমার পাশে, যেন এবছর কবুতরের। ভালোবাসার বাসায় এসো। মনে আছে যখন একটি ঘড়ি সময় বলতো তোমাকে? নিঃশব্দ বনগুলো জিকির করত। ফেরদৌসের মাঠে আয়নার খেলা। বড় পীর জিলানির দোয়ায়
দিনগুলো মোমের আলোয় মহাকাশের দাওয়াতে গেল। মনে রেখো, আমি একটি নির্জনতা। সকল কিছু ধ্বংসের পর আমি আসি তোমাদের ভিতর। গোপনতম ডায়েরির পাতায় লিখে রাখো আমার নাম। রেলগাড়ির শব্দে ঘুম ভাঙল। আমার কোনো স্টেশন নাই, তবু একটি সুটকেস নিয়ে দাঁড়িয়ে আছি। কথা ছিল তুমি আসবে। কে আর আসে বলো? সবই তো মায়া। সাজানো খেলায় হারানো শিশুরা, আহা, তাদের হাসিগুলো লেগে আছে সবুজ সকালের নাস্তায়। ভালো থেকো, মনে রেখো, এই পৃথিবী ঘুরে আল্লাহর জিকিরে ঘুমের আগে চুমু দিও। উড়ন্ত একটি পাখি তোমায় দেখে কেঁদেছিল বহুকাল আগে। প্রেম নিও। কবে এই পৃথিবীর গানগুলো সাজানো হলো একটির পর একটি। গুনগুন এই ঘাসের দুপুরগুলো মধ্যরাত পর্যন্ত বিস্তৃত হয়। আমার ভয় ছিল একটু নদীর জন্য। আমরা কত দূর গেলাম। নবীজির নূরে চাঁদের আলো দুগ্ধ সমুদ্র হলো। তোমার গ্রামে আমি হারানো একটি দিন। যাদের জন্য সময় তার দরজা খোলে, তারা নিভবে না। কালের কোকিল জানে কখন ডাকতে হয়। দুইজন মুসাফির এলো, মাজারে গাঢ় সন্ধ্যা। আমি তো শুয়েছিলাম তার পাশে। পৃথিবীর শান্তিময় চিঠি আর একটি খাম বেলা শেষে। তুমি তো ঘুরে আসা মার্বেল চন্দ্রপ্রপাতের বনে। একবার উঠে এসো, ইসরাফিলের সিংগায় সব মেলা ফুরাবে। বিক্রি বাট্টা যা হবার হবে, আর হবে আর হবে তা নিয়ে রক্তপাত, অবিরাম ষড়যন্ত্র। যার যার আয়না অব্যবহৃত থেকে যাবে। কেউ দেখবে আর কেউ ভাঙবে। গোপনে দলে দলে পাপিষ্ট জিন আর মানুষেরা সারিবদ্ধ হবে। শিশু হত্যার কথা মনে পড়ে? আর যে নারী চূর্ণ হলো হামনদস্তায়, যে রাষ্ট্র গনগনে চুলায় ছিল। গোলাপের বাগানে মৎস্য স্মৃতি নিয়ে বসে থাকে মহাকাশের জেলে। চক্ষুষ লজ্জায় লুকানো চোখের পাখিরা উড়ল তোমাদের বাঁচাবে বলে, দিকবিদিক শূন্য জ্ঞান হারিয়ে। ছুটে চলা প্রেমগুলো, ছুটে চলা প্রেতগুলো মানুষের শরীরে লুকায়। মনে রেখো, শুধু একটু পলক মাত্র এই অবস্থান। ফেরেশতাদের রাত, ভীত কালো আত্মাগুলো জ্বলল দুনিয়ার দোজখের প্রথম আগুনে। অপলক আমার এই যাত্রা। শুধু নিভৃত কিছু হাঁটার পথ আমাকে চিনে পথগুলোকে যেতে বলো যেখানে তার জন্ম হয়। আকাশে ফুটে ওঠে আলোর চক্র। সকল রুহ জানে বাড়ি ফেরার আগে সেজদায় যাবার জন্য পাহাড় এত উঁচু হলো। মুক্তির দিনগুলো মনে রেখো, তোমরা তো আমারই আমিত্ব। আমি নামেই থাকেন তিনি, আমি হারালেই আসেন। বলো না কথা কখনো, নীরবতার চেয়ে কি হতে পারে সুন্দর? অদৃশ্য ছাড়া আর কিছু কি আছে বলো? প্রেম নিও। মোমের আলোর কাফেলায় শিশুটি কেঁদে ওঠে আমাদের বাঁচাবে বলে। ভালোবাসার স্মৃতি। ভালোবাসাতে ছিল কিছু ভালোবাসার স্মৃতি। অশেষ যা কিছু একটি বিন্দুর শব্দ। শুরু হয় অনন্ত থেকে, আর শেষ বর্ষার দেয়ালে বসে থাকা ভেজা টিয়া পাখি। মোমের শরীর তার, নিভে আসে ধীর দিগন্ত। প্রলাপের বছরগুলো ঠিক হলো এবার। মনে করো এই দরজা তোমারই আয়না। একদিন দুপুরে এসো, একদিন দুপুর এসে বলবে। দুপুরের ঘুম ভাঙা চোখ আকাশ দেখল নির্দেশ মতো। কত সহস্র পালকের দ্বীপ তুমি পার হও। অনুচ্চারিত মানুষের বাসনাগুলো ধরা দেয়। সত্যের কথাগুলো শুনতে পাও কখন? সত্যের কথাগুলো শুনতে পাও যখন শুধু সঠিক সময়। আয়নার সামনে আয়না কে ধরল বলো? নূরে মোহাম্মদের এই নদী
কোন সাগরে যায় তুমি তা জানো? ঘাসের মাঠে পড়ে থাকা সবুজ লবণ জীবিত করল তোমাদের। ভালো থাকো, ঘরে ফিরবার আগে মুছে ফেলো যা লিখেছিলে। মিখাইলের দোয়া ও বেল্লালের আজান। এমন মন আর কোথায়? আকাশের বালিশে ঘুমায় ধরা গোলাপ আর ভাঙা কিছু আয়নার পয়সা। আমার মনে পড়ে একটি গাছ শিখল আর মিখাইলের দোয়ায় ঘন মেঘ, অবিরাম বৃষ্টি হলো টানা 3 বছর। শিশুটির জন্ম হলো। পৃথিবীর বাতাস জানত দাবা খেলায় কে জেতে, শুধু সময়ের ব্যাপার। বহু যুগ আগে দেখা এক চোখ, নদীর মালা পরা তোমার গলা। আমার আনন্দ শুধু পিয়ানোর ক্ষুদ্র ঘরগুলো হাঁটে গভীর দুপুরে। অচেনা যা কিছু তাই ছিল আমার জলসা ঘর। মনে রেখো, আল্লাহর আলোয় ভেসে যাবে যা লেখো তোমরা। গোপন চোখগুলো ফুল হবে। ময়ূরের মেলে ধরা পাখায় একটা গ্রাম জেগে উঠল। তবু এখনো ভালোবাসার জন্য হজরত বেল্লালের আজান হলো মহাবিশ্বের শেষ প্রান্তে। সিদরাতুল মুনতাহারের প্রজাপতিরা কত না সরোবরের স্মৃতি নিয়ে তোমাদের ডেকে যায়। যখন এক বিন্দু জল থেকে গেল ধুলায় ধূসরিত মুসাফিরের চোখে, তাকে বসতে দিও তোমার হৃদয়ে। বকুল ফুলে সাজানো মুখ। গল্পগুলো লেখা আছে যেখানে যা কিছু তাতে। যে গ্রামে ফেলে আসা একটি ফটোগ্রাফ তোমার প্রতীক্ষায়। আর তিনি লিখে রাখেন কত না গল্প। কত জায়গায় মানুষ ঢুকে আর বের হয়। বিবিধ চরিত্র নিয়ে তার সাথে যোগ হয় প্রজাপতি আর চড়ুইয়ের দল। আমার নকশা তোমার জন্য, মনে রেখো। এত সময় কোন ঘড়িতে দেখা যায়? আমি তো জানি নীরবতার চেয়ে একা আর কেউ নাই। বকুল ফুলে সাজানো মুখ, পরিত্যক্ত প্রাচীন বাড়িতে আবারও মায়ের চোখে, আবারও মায়ের সাথে দেখা হলো। তাদের আঙ্গুলে লেগেছিল মহাকাশ। ভালো থেকো, আর কোথাও নয়, নিজ চোখে থাকি আমি, দেখে নিও। আমলকির মৌসুমে তার সাথে মিলন হবে হয়তো, অথবা কোনো কালেও আর নয়। পবিত্র কাফন। আমার ভালোবাসা ছিল একটি পাখির গলায় ঝোলানো। ঝাড়বাতি গভীরতম রাতে উঠত জ্বলে। ভাবনার রাস্তাগুলো খুলল যেন অপরিচিত কোনো গোলাপ। জিব্রাইলের পায়ের শব্দ আসলো ভেসে, যেন নতুন কোনো দিন আমাকে ডাকছে। এতগুলো দিন কিভাবে কাটাবো? চুলায় বসানো গভীর বুনের শব্দ শেষ রাতে সিদ্ধ হলো। বের হলাম সাদা পোশাকে। কাফনের চেয়ে পবিত্র আর কোন পোশাক? গোলাপের সমুদ্রে হারিয়ে যাওয়া নাবিক, তোমাদের একটি সুটকেস আটকে আছে রেল রোডের বৃষ্টিমাখা দিনটিতে। অবিশ্বাসীরা জানে না কোন শব্দের কি অর্থ। ভালো থেকো। নির্জনতার গাড়িগুলো চলে যায়, উঠে পড়ো। আর সব কিছু তো ছিল। আল্লাহর গান তোমরা কিছু শুনেছিলে, আর হারানো কিছু ফুলের পাপড়ি, আর ভেসে আসা পালক ধীর গতির বাতাসে। যত্ন নিও। মহাকাল থেকে সংবাদদাতা। সামনে একটি নদী। সময়ের চুমুগুলো তোমাদের জন্য অপেক্ষা করে। লম্বা লিমুজিন এলো, সাদা কবুতরে ভরা একটি জীবন। তুমি কি জানতে পাথরের মায়া নিয়ে সমুদ্র ভাসে, তাকায়। আজানের আলোয় আমাদের গভীর গানগুলো বাজে। যেন গোলাপ জলের তৈরি এক মেঘ তোমাদের পরিশুদ্ধ করে নবীজির জন্মদিনে। মহালোক থেকে নেমে আসা সংবাদদাতা। ভেবে নাও, তোমার কল্পনাগুলো কত গোপন নকশাকারীদের বাড়ি গিয়ে হানা দেয়। এখন
মধ্যরাত অথবা নিঃশব্দ একটি রাস্তা আমি হাঁটি, তোমরা কেন দেখো না? মৃত্যুর ওপার থেকে আমি তোমাদের কক্ষগুলো ঘুরি আর বলি, উঠে এসো, এসব অন্ধকার তোমাদের জন্য নয়। সামনে একটি নদী, ভালোবাসার সাঁকোটা খুঁজে নিও, ফুল দিও দূরের আকাশে। আমি তো তার মাঝেই ফুটে আছি অনন্তকালের মতো করে। কালের নিষ্পলক চোখের জন্য অশ্রুধারাগুলো হীরার আংটি হয়ে জ্বলে। তোমাদের নিরালা আঙ্গুলগুলোই ভালো থেকো, শান্ত পাখি তুমি। নুহের নৌকায় আমাকে শেষ দেখা গেল। তুমি চলে যাওয়ার আগে একটা গল্প শুনছিলাম, যার কোনো গল্প ছিল না, শুধু কিছু সংকেত। যদিও এমন দিনগুলো খুব স্পষ্ট ছিল না। তোমাদের মিলিত হাসিগুলো যেন আমার চারপাশে নীল মাছ হয়ে ঘুরত। আমি তাকিয়ে থাকতাম আর ভাবতাম, এগুলোই হয়তো একদিন আবার আসবে ফিরে। কিছু আকাশ থাকে বইয়ের লেখায় পাওয়া যায় না, কিছু আকাশ থাকে বইয়ের লেখায় পাওয়া যায় না। বিরল মুহূর্তে রুমালের পাখা ভেদ করে দেখা যায়। যদি মনে করো এই শেষ, তবে ভুল হবে। স্মৃতি আমাকে 3টি ঘোড়া দিল, যাদের নাম এই শহর। যাকে তুমি পাও, যে তোমাকে চেনে না, শুধু কিছু চিহ্ন পড়ে থাকে হেঁটে আসার শব্দে। রক্তিম হলো আকাশ, আমি চাদরে লুকালাম। পুনর্জন্ম হলো একটা মানুষের, হলো নীরবতার সরঞ্জাম জোগাড়। হস্তিময় ঝড়ের মেঘগুলো উত্তর দিল সব কিছুর। নুহের নৌকায় আমাকে শেষ দেখা গেল। গোপনভাবে বলি, প্রতিদিন তোমরা শহরে যাও। আমি শুধু ভাবি আকাশের রঙগুলো নিয়ে, যেন পাথর থেকে আসা একটি চিঠি। মনে রেখো, তোমাকে দেওয়ার কিছু নেই। সেই কবে থেকেই পূর্ণ তোমার অস্তিত্বের সীমা। যা কমিয়ে দেন তিনি, যেন বাড়িয়ে নাও তোমরা। অথচ কি এক মায়া, শুধু বিভ্রান্তির মাতাল গন্ধে হারিয়ে যাওয়া ওদের সারি সারি মার্চ পাস্ট। আমি ঘুমিয়ে যাই, যেন উঠে দেখি নবীজির আলোয় তুমুল এই ত্রিকাল। আমি গভীর গোপনভাবেই বলি, চলে যাও নিজেকেই বিদায় দিয়ে। শুধু থাকুক তোমার না থাকা আর অন্যদেরও। সবই আল্লাহর রূপ, প্রশ্ন বলে কিছু নেই। সবই আল্লাহর রূপ, জ্ঞান বলে কিছু নেই। সবই আল্লাহ। যা কিছু বিদ্যমান তাই আল্লাহ, যা কিছু নয় তাও আল্লাহ। যা শুরু তাই শেষ, তাই আল্লাহ। যা ভাবা হয়েছিল, ভাবা হচ্ছে, ভাবা হবে, সবই আল্লাহ। যা স্থির, অস্থির, যা অসীম, যা সসীম, যা বিপরীত, যা অবিপরীত, যা মৃত্যু, যা জন্ম, সবই আল্লাহ। ধুলার প্রদীপগুলো নিভল। শেষ দুনিয়ায় তোমার সাথে আমার দেখা, আয়নার সাথে আয়নার। আমি জানতাম তারা গলা মশালগুলো কাদের জন্য ছিল। দূর গ্রহে ফেলে আসা শূন্য নৌকা। ধুলার প্রদীপগুলো নিভল বলেই একটা বেদনার লাল নিয়ে উঠল সূর্য। কত দিন গেল, মনে রেখো, জানালায় বিছানায় শুয়ে থাকা আলো তোমাদের নিতে আসবে। মহানবীর প্রতীক্ষায় দিনগুলো নিবিড় হয়। সকল সময় আর সকল ঘড়ির শব্দে জেগে ওঠে কত না চোখ, কত না গাছের পাতা জিরিয়ে নেওয়া এক একটি বছর। বরফের ডানার মতো গলে যায়। আমি আমিত্বের শীষ দিয়ে ডাকি তোমাদের। আর কোনো ভাষা তোমরা জানো বলো? ভুলে যাও আল্লাহর নাম বুকে নেয়া একটা গ্রামে নদীর পাড়,
9টি সংখ্যার সবুজ পাথর জ্বলছে সমুদ্রে নিভে যাওয়া নদীর জন্য। এইসব কথা কাকে বলেছিলে? নদীর পাশে এক ঘর দাঁড়িয়ে। 9টি তারার অঙ্ক কে আর জানে? যা কিছু গোপন তাই তো সব। আর প্রকাশ মানে হলো মুক্ত ছড়ানো হাট বাজারে। একবার ভাবো, গোলাপের রহস্য সবচেয়ে গভীর হয় যখন তুমি তাকাও আর ঝড় উঠে কালো আকাশের কোলে যুদ্ধ হয়। ফেরেশতারা বলতে চায়, আমি তোমাদের জন্য কিছু আলো নিয়ে এসেছি। কত আগে আমি ছিলাম, কত দিন আমি ভুলে যেতে পারতাম তোমার কণ্ঠস্বরের এই শহর। আমাকে দিল একটি আত্মা, একটি মন, একটি মানুষ, একটি চলে যাওয়া ঘড়ির কাঁটা এসে বিঁধল পৃথিবীর বুকে। আল্লাহর দেওয়া রহমতে মলিন মেঘগুলোর চোখে আনলো জল। আমি তো তোমার ভিতরে নকশার মতো ছিলাম। তোমাদের ভুল বুঝার আগে আমাকে চলে যেতে হলো। নিঃশব্দের আগুন জ্বলল। এসব শব্দের শ্রাবণ ধারায় ভালোবাসা থাকলো সমুদ্রে নিভে যাওয়া কিছু নদীর জন্য। অনন্ত অক্ষরগুলো, এখানে সময়গুলো থেমে থাকে, অথচ চলমান একটা বিশেষ তারা তোমাদের কপালে জ্বলে। ফিরতে হবে বলে সংবাদ আসলো। আমি ভাবলাম, কতগুলো শব্দ লেগে আছে নিবিড় সব বারান্দায়। হাতের আংটিগুলো তুলে ধরো রৌদ্রে। আমাকে একটি দরজা দাও, যা খুলে আসতে পারি। অনন্ত অক্ষরগুলো লেখা আছে গ্যালাক্সির অন্তর্চক্ষুতে। শুধু একটা সাদা পাখি জানে প্রেমের গভীর রাতগুলো কতটা মুক্ত ছিল। আর ছিল তোমাদের কাছে আমার দেয়া এক একটা গোলাপ। যত্ন করে রেখো। আর তার কাছে আমার আত্মা রয়ে গেল। আয়নায় দেখা হবে একটা নদীর সাথে। একটি নীরব বন একদিন আসে, আর আমি তোমাদের হয়ে বলি সময়ের হিসাবগুলো। সূর্য জানে, আর বাতাস একটা নদীর নাম বুকে নিয়ে আসে তোমার কাছে। ভাবনার বইগুলো কারা যেন নিয়ে গেল। অনন্ত বাড়ি বর্ষণ শহর আমি জানতাম। গভীর রাতে ওরা হেঁটে আসে হাতে মোম নিয়ে। আলোয় ভরে ওঠে দূর অতীতের তারা ঘন কোনো রাত। ছবির ফ্রেমে আটকানো মায়ের ছবি। একটি নীরব বন সেখানে। মহানবীর আলোয় আমাকে চেনা যায়। আমি জেগে আছি, তোমাদের একবার দেখব তাই। পাখির ডানাগুলো কার নাম নিয়ে ঝাপটায়, জানে শুধু সবচেয়ে ভুগে যাওয়া আল্লাহর মানুষ। কোনিয়ায় আবার বৃষ্টি হয় রুমির মাজারে। ইয়েমেনের সন্ধ্যাগুলো, হাঁসের পালক ঢাকা একটি দিন। দুইজন মুখোমুখি, আলোর শহর গায়ে ঘুমনো নিউ ইয়র্ক। এবার চঞ্চল হবে কৃষ্ণ মেয়েটা, রাবারে মুছে ফেলা অনেকের দাগ। পৃথিবীর শেষ রিফুজি রাস্তা ধরে পালালেও তার হাতে গ্রামোফোনের রেকর্ড। আয়নায় এই দৃশ্য দেখা গেল। ইস্তাম্বুলের রাস্তায় তিনি হাঁটলেন। ভেনিজুয়েলার একটি গাছের ডালে নীল চা পানরত অদৃশ্য মানব। ঘুরতে থাকা বনবাস আমার গোপন একটি শব্দ। আমি তাকে বলবো ইতিমধ্যেই যে জানে। ইয়েমেনের সন্ধ্যাগুলো তোমাদের খোঁজ চায়। দোয়া করো, চোখের জলই ছিল শেষ পৃথিবী। তোমরা বোঝনি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি জানতে, যা যা জানতে তাই ছিল জানার দেয়াল। আর মা বলল, সময় দুই প্রকার, দুনিয়া আর আখেরাতের। আখেরাতের অনেক দরজা সময়ের, যেটা খুলে ঢুকে আর বের হয়। লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমায় মহাবিশ্ব বিস্তৃত হলো, আর একদিন হবে সংকুচিত। এই জিকিরে একটি বুলবুল ডাকল মধ্য সমুদ্রের বারান্দায়, আমার দিনগুলো তোমাদের হোক, এমনই তো চান তিনি। জ্যামিতির ভিতর কিছু দিন ছিল তোমাকে বলবার। একটি দেশের গন্ধ লেগেছিল না খোলা চিঠিগুলোর স্তূপে। খুলে দেখো, তোমার নাম ছাড়া কিছু নেই লেখা, অথচ তোমরা ঘুমিয়েই তুলা গাছের নিচে মুদ্রিত আঁখি আর জাহাজের শব্দে জেগে ওঠা গ্রাম। ক্ষুধার্তদের কাছে রেখে গেলাম। মসজিদের জানালাগুলো খুলল। আমাকে ডাকো তুমি আবার। আহা, সেই সব দিন, নদীর গানগুলো জানত যারা, আমি ছিলাম এক একটার মিনার, তোমাদের চোখের মায়া। ভেসে উঠলাম যেন হৃদয়ের সিনেমা। দুপুরগুলো দেয়ালের সাথে গাছের ডালে বসে ঝিমাতো। আমি তোমাদের দেখতাম নিদ্রিত এই জীবন। নবীজির মায়ায় হারানো কত না জীবন। আলোর ডানা হয়ে ঝাপটালো, এখনো শব্দ যায় পাওয়া। শুধু ভাবো, নিদ্রিত এই জীবন কয়জনই বা জাগে। তোমার সাথে যাদের দেখা হবে আরো কত না বছর, সবই তো আমি, সবাই তো আমি গৃহহীন, সবাই তো আমি গৃহহীন কিছু চাবি। সবাই তো আমি গৃহহীন কিছু চাবি। পড়ে আছে গোপন রুহানি সাম্রাজ্যে। আমার চলে যাওয়া ছিল ফিরে আসার একটি দীর্ঘ চিঠি। ক্ষুধার্তদের কাছে রেখে গেলাম আমার ফটোগ্রাফ। পকেটের রুটিগুলো তাদের দিও। এই ভালোবাসার নৌকায় যারা উঠবে বলে ভাবল, তাদের বলো, কবে তো শেষ পৃথিবী। যা আছে তা তো স্মৃতিচারণের কনসার্ট। মধ্য দুপুরের পিয়ানোতে বেজে চলা ফেরেশতাদের গান। সাদা পোশাকে এসো এই মহাকাশে, যেতে হবে অনেক দূর। অথবা হৃদয়ের শেষ দরজায় ভালো থেকো। কান্নার ভিতরে আমার নদী তোমার জন্য থাকলো। আল্লাহর দুনিয়া এমন হয় না, সেখানে আলোর প্রদীপ তোমাদের মুখ হয়ে জ্বলে।